আপনি যেখানে যাবেন হায়ার, যেখানেই যাবেন সবাই শুধু হায়ার, কারণ এদের কোয়ালিটি এবং এদের যে প্রোডাক্ট ভেরিয়েশন এবং আফটার সেল সার্ভিস এটা কিন্তু এখন আসলে চোখে পড়ার মতো। এদের ধামাকা অফার চলবে আজকে ইনশাআল্লাহ, ফাটাফাটি অফার। এবং এগুলো ইনভার্টার পাবেন 10 বছর কম্প্রেসার গ্যারান্টি, রিপ্লেসমেন্ট 1 বছরের পার্টস, 1 বছর সার্ভিস অফিসিয়াল। এটা কিন্তু 3D এয়ারফুল। আমি যদি একটু কাছ থেকে আপনাদের দেখাই, যারা পল্লী বিদ্যুৎ ইউজ করবেন ঢাকার বাইরে তারা কিন্তু সব পছন্দের সবার আগে রাখতে পারেন। আপনারা কিন্তু একদম হোম সার্ভিস দিবেন। হোম সার্ভিস আপনার সমস্যা হবে, বাসায় যাবে, কম্প্রেশন নষ্ট হবে, একদম নতুন একটা কম্প্রেশন। আপনি এটা কিন্তু কোটিং করা আছে, প্লাস্টিক কোটিং, যে কারণে জং পড়বে না। ভালো এসি ভাওমি, ভাওমি কিন্তু এখন নাম করা, শাওমির যে ব্র্যান্ড এটা কিন্তু ভাওমির। ক্লিন কুলের কিন্তু মডেলটা একটু ডিফারেন্ট, এটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু নিচে এরকম একটা বিট দেয়া আছে, কারণ এটা কিন্তু একমাত্র নন ইনভার্টার এসি, কিন্তু আপনার 40% পর্যন্ত কিন্তু ইলেকট্রিসিটি সেভ করবে। মাত্র প্রথম বাজারে এখন এসি ভালো ব্র্যান্ডের ভিতরে কিন্তু R32 গ্যাসের। এটা কিভাবে ক্লিন করবে, এর ভিতরে কিন্তু ইউভি লাইট আছে এবং আপনি ফোন থেকে এটা কন্ট্রোল করতে পারবেন। এরপর কথা বলবো যে এসি নিয়ে আসলে আপনি 12 মাস মানে অর্থাৎ শীতের দিনে আপনি এসি চালাবেন, এরকম একটা এসি নিয়ে কথা বলবো, হট এন্ড কুল। সো ভাই আজকে কিন্তু ঈদ অফার না নিয়ে যাচ্ছি না ভাই, না ঈদের ধামাকা অফার চলবে আজকে ইনশাআল্লাহ, ফাটাফাটি অফার। ওয়াও। সো গাইস আপনারা কোথাও যাবেন না, ফুল ভিডিওটা দেখতে থাকেন। আপনারা কিন্তু মানে ইন্টারন্যাশনাল যতগুলো ব্র্যান্ড আছে ওগুলোর মধ্যে ধামাকা সব ঈদ অফার পাবেন। জি জি। ওকে মেহেদী ভাই, আমাদের অ্যাড্রেসটা একটু শেয়ার করে দেন। আচ্ছা, অ্যাড্রেস আছে আমাদের শপ নম্বর আছে 11, এটা হচ্ছে সাইদ্রান সেন্টার, বিএনএস সেন্টারের পাশে, উত্তরা আজমপুর এবং হাউস বিল্ডিং এর ঠিক মাঝখানে নতুন একটা ফ্লাইওভারের গোরাইজি বিল্ডিং। এটা হচ্ছে আমাদের সামনে রাজুক কলেজ, পিছনে হচ্ছে ক্যাম্ব্রিয়ান কলেজ, মাঝখানে আমরা। ঠিক আছে, সামনে পিছে যেদিক থেকে আসেন আমাদেরকে পাবেন। আচ্ছা, আরেকটা ছোট করে জানাই দেন যে মানে যারা বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্টগুলো নিতে যাচ্ছে তারা কিভাবে নিবে ভাইয়া? আমাদেরকে ক্যাশ অন ডেলিভারি সার্ভিস যেটা আপনি মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ অথবা আপনি ফোনে নক করতে পারেন। আমাদের ক্যাশ অন ডেলিভারি সার্ভিসে প্রোডাক্ট আপনার বাসায় নিয়ে যাবে। আপনি একটা ফোন কলে কিন্তু আমরা একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে যাবো আপনার বাসায়। আপনি প্রোডাক্টটা দেখবেন, বুঝবেন, দেন পেমেন্ট করবেন, অথবা এসিটা চালু করার পর পেমেন্ট করবেন, কোনো সমস্যা নাই। আপনি টাকাটা ক্যাশ রেখে আমাদেরকে কল করলেই হবে। ক্যাশ অন ডেলিভারি সার্ভিস সারা ঢাকা সিটি এবং গাজীপুর সিটিতে ফ্রি পাবেন এবং সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাবেন। সো দেখেন আপনার জন্য কত সুবিধা দিয়ে দিচ্ছে ভাইয়া, যে একদম ফিটিং করে বুঝে তারপর আপনি ঢাকা সিটি গাজীপুর সিটি। সো চিন্তা করেন অবস্থা। আর পুরো বাংলাদেশে তো ইনশাআল্লাহ ডেলিভারি থাকবে। কুরিয়ারের মাধ্যমে দিব। হায়ার এসি যদি নিতে চান, হায়ার এসি আপনি সারা বাংলাদেশে ফ্রি সার্ভিস, ফিটিং সার্ভিস পাবেন। আচ্ছা, এবং ডেলিভারি আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন আমাদের কাছ থেকে। ওকে, অলরাইট। সো আমরা প্রথমে যেরকম বলতেছিলাম আজকে কিন্তু ধামাকা থাকবে। আর আমি একটা জিনিস বলে দেই, একটু উপরে দেখেন আপনারা এসি কিন্তু এখন নাই। কি হইছে আমি বলি, মানে এই এসি কিন্তু আমার আগে মানে আসার আগেই নাকি এসি সেল হয়ে গেছে। আপনার সামনে নিয়ে গেল কাস্টমার এসি যে ভাই এটাই লাগবে, আমার ডিসপ্লেটাই লাগবে। রাইট। আমি ভাবতেছিলাম যে পুরো ফুল করে করব, কিন্তু পারি নাই ভাই, এসি দিয়ে দিছে জায়গা থেকে, মানে কাস্টমার ওইখান থেকে নিবে, এখান থেকে নেবে। আর আমার সময় নেই ভাই, আমি ভিডিও করে চলে যাব। ঠিক আছে। আচ্ছা, শুরুতেই আমরা কথা বলবো যে ভাওমি এসি নিয়ে। এই যে এটি কিন্তু ঈদের ধামাকা অফার চলবে আমাদের কাছে। ভাওমি এটি কিন্তু স্মার্ট ওয়াইফাই সহ আপনার নন ইনভার্টার এসি, খুবই ভালো এসি। ভাওমি কিন্তু এখন নাম করা, শাওমির যে ব্র্যান্ড এটা কিন্তু ভাওমির। তো এটা কিন্তু আপনি অফিসিয়াল প্রোডাক্ট পাবেন আমাদের কাছে, অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। মাত্র 42,000 টাকায় পাবেন 1.5 টন নন ইনভার্টার এসি, মাত্র 42,000 টাকা। ঢাকা সিটি এবং গাজীপুর সিটিতে ফিটিং, ডেলিভারি, আয়রন অ্যাঙ্গেল, কপার পাইপ পাবেন এবং 5 বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, রিপ্লেসমেন্ট, 1 বছরের পার্টস, 1 বছর সার্ভিস। এবং এটা কিন্তু স্মার্ট, আপনি ফোন থেকে এটা কিন্তু কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা, সো ভাই এটার সাইজ কি আপাতত अवेलेबल একটা আছে নাকি? শুধু 1.5 টনই আছে, অন্য কোনো এই মুহূর্তে নাই अवेलेबल। 1 টন অথবা 2 টনও নাই, এটা শুধু নন ইনভার্টার হবে। আচ্ছা, এটা আমি আরেকটা ইনফরমেশন দিয়ে দিই ভাই, যেটা বলতেছিল এটা কিন্তু শাওমির একটা সাব ব্র্যান্ড। জি, শাওমি তো হচ্ছে মাদার ব্র্যান্ড, এটারই অনেকগুলো কিন্তু ব্র্যান্ড হয়। জি, অনেক ব্র্যান্ড। সো আপনারা কিন্তু অবভিয়াসলি দেখতে পারেন ওনারা কিন্তু অনেক বেটার প্রোডাক্ট তৈরি করে। জি। আচ্ছা, তারপরে কি দেখাবো? এরপরে কথা বলবো যে আপনাদের এলিট এসি নিয়ে, যেটা এর আগে আমি কথা বলছিলাম, এলিটের ডায়মন্ড সিরিজের খুবই সুন্দর এসি। এটা নন ইনভার্টারের ভিতরে কিন্তু হাই এনার্জি সেভ, এই যে স্টিকারটা দেখতে পাচ্ছেন, হাই এনার্জি সেভ। এটার ভিতরে 2টা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে গোল্ড সিরিজ, একটা ডায়মন্ড সিরিজ। আমাদের কাছে এই ডায়মন্ড সিরিজ এই মুহূর্তে পাবেন। ডায়মন্ড সিরিজের এটা কিন্তু খুবই অসাধারণ এসি এই জন্যই, কারণ এটা কিন্তু একমাত্র নন ইনভার্টার এসি, কিন্তু আপনার 40% পর্যন্ত কিন্তু ইলেকট্রিসিটি সেভ করবে। ইনভার্টার এসি 40% সেভ করবে। এটা খুবই ভালো এবং সুপার কুলিং এবং সাউন্ড। আপনি দেখেন, আমরা কিন্তু একটা এলইডি এসি এখানে ব্যবহার করতেছি, আপনি দেখেন কোনো সাউন্ড নাই। মেহেদী ভাইয়ের উপরে কিন্তু আমার অনেক রাগ, বুঝছেন, আমার কিন্তু আপনাদের ঠান্ডার প্রবলেম তো, মানে আমি ধইকা 15 মিনিট ভিডিও করার পরে মনে করেন আমার গলা আটকে যায়। এত সুন্দর কুলিং এবং আপনি দর্শকদের দেখান কোনো সাউন্ড নাই। সেটা কিন্তু এখন পর্যন্ত আমরা 1 বছর ইউজ করছি, কোনো সার্ভিস করি নাই,
তারপরে কোনো সাউন্ড নাই, মানে এক কথা হচ্ছে নয়েজ ফ্রি। হ্যাঁ, একদম নয়েজ পাবেন না। তো এইটা আপনি আমাদের কাছে ডায়মন্ডের 1.5 টন পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায়। সাথে অফিশিয়াল গ্যারান্টি 5 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট, 1 বছরের পার্টস, 1 বছর সার্ভিস এবং গাজীপুর সিটি এবং ঢাকা সিটিতে ফিটিং ডেলিভারি আয়রন অ্যাঙ্গেল কপার পাইপ এবং 1 টন পাবেন মাত্র 35,000 টাকায় এবং 2 টন পাবেন মাত্র 56,000 টাকায়। আচ্ছা, এই ডায়মন্ড সিরিজ আর যদি আপনি গোল্ড সিরিজ নেন, গোল্ড সিরিজ নিলে আপনার 1.5 টন পাবেন মাত্র 40,000 টাকায় এবং 1 টন পেয়ে যাবেন মাত্র 32,000 টাকায় এবং 2 টন পাবেন মাত্র 52,000 টাকায় গোল্ড সিরিজ। সো এটা কিন্তু দুইটা সিরিজের হয় এলিটে, ঠিক আছে? এটা গোল্ড, একটা ডায়মন্ড। আচ্ছা, এরপর হচ্ছে আমি কথা বলবো এরপর হচ্ছে মিডিয়া নিয়ে। মিডিয়া যেহেতু এলিট এবং মিডিয়া দুই ভাই, আপন দুই ভাই, তো মিডিয়া আমাদের কাছে এই মুহূর্তে আপনার 1 টন 1.5 টন কিন্তু আপনি পাবেন। ইনভার্টারটা এই মুহূর্তে আমি দেখাতে পারতেছি না কারণ কাস্টমার এখান থেকে নিয়ে গেছে। তো এটার 1 টন পেয়ে যাবেন মাত্র 36,000 টাকায়, 1.5 টন পাবেন মাত্র 46,000 টাকায় এবং 2 টন পাবেন মাত্র 56,000 টাকায়। এটা হচ্ছে নন ইনভার্টার এবং ইনভার্টার পাবেন মাত্র 1 টন পাবেন মাত্র 44,000 টাকায় এবং 1.5 টন পাবেন মাত্র 55,000 টাকায় এবং 2 টন পাবেন মাত্র 65,000 টাকায় এবং এই একই যথারীতি 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি ইনভার্টার, নন ইনভার্টার এবং ইনভার্টারে 10 বছর, 1 বছরের পার্টস, 1 বছর সার্ভিস এবং গাজীপুর সিটি এবং ঢাকা সিটিতে কিন্তু আপনি ডেলিভারি ফিটিং এবং ঢাকার বাইরে কুরিয়ার। মেহেদী ভাই আরেকটা জিনিস একটু ক্লিয়ার করে দেন, আমার দর্শক যারা আছে যারা আসলে নতুন দেখতেছে তারা কিন্তু কম্পেয়ার করতে পারবে না যে কি ভাই আপনি তো প্রাইস দিয়ে দিচ্ছেন, ডিসকাউন্ট করে দিচ্ছেন। মানে আমি একটু ক্লিয়ার করে দিই, ভাইয়া যে প্রাইসটা বলতেছে এটা কিন্তু ডিসকাউন্ট দিয়ে আপনাদের প্রাইসটা বলতেছে, কনফিউশনে থাকার কিছু নাই, আপনারা কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। একটু কম্পেয়ার করলে আপনারা বুঝবেন, কম্পেয়ার করলে আপনি এমআরপি প্রাইসটা, আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যায় তো এমআরপি প্রাইসগুলো বলতে গেলে এইজন্য আমরা একটু শর্ট করে বলি, আর ভিডিও বড় হলে আপনারা আমাদের ভিউয়ার্সরা দেখতে চায় না, মানে আপনারা একটু ইয়া হয়ে যায়, অধৈর্য হয়ে যায়, অধৈর্য। এর আমরা শর্ট করে বলার চেষ্টা করি এবং এমআরপি প্রাইসগুলো আমরা কত পার্সেন্ট ডিসকাউন্ট দিলাম এটা কিন্তু আপনি মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন আমাদেরকে, ভাই এটাতে কত পার্সেন্ট আপনি ডিসকাউন্ট দিলেন, আপনার কথা কাজে মিল আছে কিনা, এটা কিন্তু আপনি মেসেঞ্জার বা ফোনে যোগাযোগ করতে পারেন। ভালো একটা ইনফরমেশন দিয়ে দিচ্ছে, ওই যে আমরা যে প্রাইসটা বলতেছে ভাই আজকে আমাদের সব ডিসকাউন্ট প্রাইস, আপনি কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে বলতে পারেন ভাই এটার উপর কত পার্সেন্ট দিয়ে আপনি প্রাইসটা দিচ্ছেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার ক্লিয়ার হয়ে যাবে। এরপর কথা বলবো গ্রি নিয়ে, মোস্ট পপুলার ব্র্যান্ড ইন বাংলাদেশ। তো গ্রির আমাদের কাছে 1 টন ইনভার্টারের 3টা মডেল আছে, এলএমবি, পিইউবি, তারপরে এনএফবি, তিনটেই কিন্তু R32 গ্যাসের এবং খুব ভালো এসি এবং নতুন যে নন ইনভার্টার মুশি সিরিজ বা এমইউ বলে এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। তো প্রাইসটা সম্বন্ধে ধারণা দিয়ে আমাদের কাছে এই যে 3টা মডেলই কিন্তু একই প্রাইস, 1.5 টন পাবেন মাত্র 68,000 টাকায় ওয়াইফাই কন্ট্রোল এবং 1 টন পাবেন মাত্র 49,000 টাকায় ইনভার্টার কিন্তু, এবং 2 টন পাবেন মাত্র 78,000 টাকা, এটা হচ্ছে ইনভার্টার। আর নন ইনভার্টার পাবেন 1 টন পাবেন মাত্র 42,000 টাকায় এবং 1.5 টন পাবেন মাত্র 56,000 টাকায় এবং 2 টন পেয়ে যাবেন মাত্র 68,000 টাকায় এবং এগুলো ইনভার্টার পাবেন 10 বছর কম্প্রেসার গ্যারান্টি রিপ্লেসমেন্ট, 1 বছরের পার্টস, 1 বছর সার্ভিস অফিসিয়াল এবং নন ইনভার্টার পাবেন 5 বছর কম্প্রেসার গ্যারান্টি, 1 বছরের পার্টস, 1 বছর সার্ভিস এবং ঢাকা সিটি, গাজীপুর সিটিতে কিন্তু যথারীতি ফিটিং, ডেলিভারি, আয়রন অ্যাঙ্গেল কপার পাইপ ফ্রি পাবেন এবং ঢাকার বাইরে কুরিয়ারে দিতে পারবেন। আপনারা গাজীপুরবাসী এবং ঢাকাবাসী সৌভাগ্যবান, লাকি আপনারা, কারণ আমরা এসি নিয়ে আপনার বাসায় চলে যাব। একটা ফোন কলই, আপনি একটা ফোন করবেন এই গরমে যে ভাই আমি গরম সহ্য করতে পারছি, একটা কল করবেন, আমি এসি নিয়ে আপনার বাসায় চলে যাব। আর যারা ঢাকা এবং গাজীপুরের বাহির থেকে অর্ডার করবেন তারা কুরিয়ারে, তাদের টিপস দিয়ে দিই, ভাইয়ার সাথে একটু নেগোশিয়েশন করেন, দেখেন একটু কমায় রাখবেন, ঠিক আছে? এরপর কথা বলবো যে বর্তমান বাজার যে রাজত্ব করতেছে এসি মানে এখন হায়ার, মানুষের মুখে মুখে, মানে আপনি যেখানে যাবেন হায়ার, যেখানেই যাবেন সবাই শুধু হায়ার, কারণ এদের কোয়ালিটি এবং এদের যে প্রোডাক্ট ভেরিয়েশন এবং আফটার সেল সার্ভিস এটা কিন্তু এখন আসলে চোখে পড়ার মতো, মানে এক কথায় ওরা একটা কমপ্লিট প্যাকেজ, কমপ্লিট প্যাকেজ। এদের যে এখন যে অনেকগুলো মডেল, এত প্রোডাক্ট ভেরিয়েশন কিন্তু বাজারে কোনো ব্র্যান্ডের এসিতে নেই। দেখবেন যে অন্যান্য ব্র্যান্ড নিয়ে কথা বলতে আমি 2 মিনিট শেষে, কিন্তু হায়ার নিয়ে কথা বলে আমার 5 মিনিট লাগে, তারপরে বুঝতে হবে ফিউচার অ্যাডভান্টেজ বলতে বলতে কিন্তু সমস্যা হয়ে যায়। আমি প্রথমে দেখাই যে আউটডোরটা দেখতে পাচ্ছেন কিন্তু R32 এবং দেখতে কিন্তু সুপার লুকিং এবং এটা কিন্তু এই যে উপরে কিন্তু আপনি এটা কিন্তু কোটিং করা আছে, প্লাস্টিক কোটিং, যে কারণে জং পড়বে না 30 বছর পর্যন্ত কিন্তু আপনি এটা আউটডোরে কিন্তু আপনার পরিবেশের সাথে কিন্তু সে খাপ খেয়ে চলতে পারবে এবং সম্পূর্ণ ফ্লেক্সিবল কপার ইয়া দিয়ে তৈরি করা। এই যে এটা দেখতে পাচ্ছেন কিন্তু সম্পূর্ণ ম্যাচটা কিন্তু একটু ডিফারেন্ট দিছে এবং বেটার দিছে কিন্তু ফ্লেক্সিবল ফাইবার, যে কারণে ভাঙবে না, লাস্টিং বেশি করবে। আচ্ছা, এরপরে আমাদের কাছে দেখেন গেলে ইনভার্টার সিরিজের আছে, ইনভার্টার ক্লিন কুলের এটা হচ্ছে আমার টিসি মডেল এবং এটা হচ্ছে আমার এই পাশে যেটা এটা হচ্ছে 3D মডেল, এটা কিন্তু 3D এয়ারফ্লো। আমি যদি একটু কাছ থেকে আপনাদের দেখাই, এটা কিন্তু সেলফ ক্লিনের মাধ্যমে কিন্তু 99.9% ক্লিন করবে এবং
65% কিন্তু ট্রিপল ইনভার্টারের মাধ্যমে কিন্তু ইলেকট্রিসিটি সেভ করবে এবং হাইপার পিসিবি 15 মিটার পর্যন্ত এয়ার থ্রো করবে এবং 140 ভোল্টে কিন্তু আপনার এসিটা রান করবে। যারা পল্লী বিদ্যুৎ ইউজ করবেন ঢাকার বাইরে তারা কিন্তু সব পছন্দের সবার আগে রাখতে পারেন, কারণ আপনার ঢাকার বাইরে কিন্তু আপনার ভোল্টেজ আপ ডাউন করবেই, অনেক বেশি করে হ্যাঁ। আচ্ছা, এই যে টিসি মডেল এবং আমাদের কাছে এটা হচ্ছে আপনার এটা হচ্ছে 3D, এটা টিসি, একই দাম কিন্তু দুইটা আমাদের কাছে পাবেন মাত্র 60,000 টাকায় এবং 10 বছরের কম্প্রেসর গ্যারান্টি, 1 বছরের পার্টস, 1 বছর সার্ভিস এবং এই টাকার ভিতরে কিন্তু ঢাকা সিটি গাজীপুর সিটিতে ফ্রি ফিটিং ডেলিভারি আয়রন অ্যাঙ্গেল কপার পাইপ কিন্তু আপনি পেয়ে যাবেন এবং আপনার এটা বললাম 1.5 টন এবং 1 টনও কিন্তু আমাদের কাছে 1 টন একটু ক্লিন করলে কিন্তু মডেলটা একটু ডিফারেন্ট, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নিচে এরকম একটা বিট দেয়া আছে, এটা হচ্ছে ক্লিন কোর 1 টনে। এবার 1 টন এবং 1.5 টনে আমাদের ক্লিন কোর হওয়া সত্ত্বেও কিন্তু একটু ডিজাইনটা একটু ভিন্ন, এটা ডিফারেন্ট করা আছে। তো 1 টন পেয়ে যাবেন মাত্র 45,000 টাকা আমাদের কাছে এবং 2 টন পেয়ে যাবেন মাত্র 72,000 টাকা। এই টাকার ভিতরে কিন্তু ফিটিং ডেলিভারি ফ্রি এবং অফিশিয়াল ওয়ারেন্টি পাবেন, 10 বছর কম্প্রেসর গ্যারান্টি, রিপ্লেসমেন্ট, 1 বছর পার্টস, 1 বছর সার্ভিস। সুন্দর করে বলি সেটা হচ্ছে ওনারা কিন্তু একদম হোম সার্ভিস দিবে, হোম সার্ভিস, আপনার সমস্যা হবে বাসায় যাবে, কম্প্রেসর নষ্ট হবে, একদম নতুন একটা কম্প্রেসর কিন্তু আপনাকে এসি নিয়ে আপনাদের দৌড়াদৌড়ি চিন্তা শেষ, কোনো চিন্তা নাই। এরপর কথা বলুন নন ইনভার্টার এসি নিয়ে। এই নন ইনভার্টার এসি কিন্তু এই যে দেখেন আমাদের কাছে এই R32 গ্যাস একমাত্র প্রথম বাজারে এখন এসি ভালো ব্র্যান্ডের ভিতরে কিন্তু R32 গ্যাসের 1 মিনিটের ভিতরে কিন্তু আপনার রুম ঠান্ডা করবে এবং সম্পূর্ণ কপার কন্ডেন্সার, দেখতে পাচ্ছেন একদম কপার কন্ডেন্সার টার্বো কুল, 1 মিনিটের ভিতরে কিন্তু আপনার রুম ঠান্ডা করবে। এটার ভিতরে 1 টন, 1.5 টন, 2 টন কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। 1 টন পেয়ে যাবেন মাত্র 36,000 টাকায়, 1.5 টন পেয়ে যাবেন মাত্র 46,000 টাকায় এবং 2 টন পেয়ে মাত্র 62,000 টাকায়। এই টাকার ভিতরে কি আমি আবার বলবো না, আমার এখন ক্লায়েন্ট মনে হয় না অলরেডি আমার যারা দর্শক আছে দে আর ভেরি মাচ স্মার্ট, তারা এখন বুঝে গেছে ঢাকা সিটিতেই গাজীপুর সিটিতে ফ্রি ফিটিং ডেলিভারি এবং অফিশিয়াল 5 বছর কম্প্রেসর গ্যারান্টি, 1 বছরের পার্টস, 1 বছর সার্ভিস কিন্তু আপনি পেয়ে যাবেন। এরপরে কথা বলবো হচ্ছে আমাদের যে সুপার এসি, যে প্রিমিয়াম ইনভার্টার ইউভি কুল, আমি যদি একটু কাছ থেকে দেখাই, এটা কিন্তু অনেক হেলথ ফিচার আছে। আপনার আমরা যে সমস্ত ভাইরাস আমাদের বডিতে ক্যারি করে বাহির থেকে আসার সময় এটি কিন্তু ক্লিন করে আপনি কিন্তু একদম সুপার হেলদি গ্রিন বাতাস কিন্তু আপনি পেয়ে যাবেন। ভাই পার্সেন্টেজটা একটু দেখাই দেন, মানে 99.99 কিন্তু আপনার ইয়া করবে, মানে অলমোস্ট 100% কিন্তু ক্লিন করার অ্যাবিলিটি আছে। এটা কিভাবে ক্লিন করবে, এর ভিতরে কিন্তু ইউভি লাইট আছে এবং আপনি ফোন থেকে এটা কন্ট্রোল করতে পারবেন। আপনার ফোনের স্মার্টফোনের মাধ্যমে এটা একটা অ্যাপস আছে হায়ার কানেক্ট, এটার মাধ্যমে কিন্তু আপনি এটা আপনার সম্পূর্ণ এসিটি ক্লিন করতে পারবেন এবং এটা এসি চলাকালীন সময় কিন্তু আমার ভিতরে কিন্তু দেখবেন মশা মাছিও নেই, কারণ যেটা ইউভি লাইট আছে, ইউভি লাইটের মাধ্যমে কিন্তু এটাকে ক্লিন করে দেবে, মশা মাছি একদম ক্লিন পাবেন। এটা সুপার পারফর্ম এসি বলবো আমি। তো এটা এই মুহূর্তে আমাদের কাছে শুধু 1.5 টনই পাবেন, 1.5 টন শুধু কোম্পানিতে আছে, এর বাইরে কিন্তু এখন এই মুহূর্তে নেই। 1.5 টন আমাদের কাছে মাত্র পেয়ে যাবেন আপনি 63,000 টাকায়। এই টাকার ভিতরে একই কথা, যথারীতি ঢাকা সিটি এবং গাজীপুর সিটি ফিটিং ডেলিভারি আয়রন কপার পাইপ এবং 10 বছরের কম্প্রেসর রিপ্লেসমেন্ট, 1 বছরের পার্টস, 1 বছর সার্ভিস। এরপর কথা বলবো যে এসি নিয়ে আসলে আমি 12 মাস মানে অর্থাৎ শীতের দিনে আপনি এসি চালাবেন, এরকম একটা এসি নিয়ে কথা বলবো, হট এন্ড কুল, রাইট। এই যে ডিসি ইনভার্টার, এটি কিন্তু হট এন্ড কুল আমাদের কাছে পাবেন মাত্র 58,000 টাকায়, সাথে হচ্ছে 10 বছরের কম্প্রেসর গ্যারান্টি, 1 বছরের পার্টস, 1 বছর সার্ভিস। এটা শুধু 1.5 টন পাবেন এই মুহূর্তে আমাদের কাছে। আচ্ছা, अवेलेबल 1.5 টন পেয়ে যাবেন, ঠিক আছে। 58,000 টাকার ভিতরে কিন্তু অল কমপ্লিট, ফিটিং ডেলিভারি আয়রন অ্যাঙ্গেল কপার পাইপ অল কমপ্লিট, রাইট। মানে এসির তো অনেক ভেরিয়েন্ট আছে, অনেক প্রয়োজনীয়তা অনুযায়ী কিন্তু এসি গুলো কাজ করে। সো আপনারা মানে সাজেশনটা কিভাবে দিয়ে থাকেন আপনাদের কাস্টমারদের, ক্লায়েন্টদের? কোনো কাস্টমার এসে যদি বলে ভাই আমি এসি অনেকক্ষণ চালাবো, আমার পার ডে 10 থেকে 12 ঘন্টা এসি চলবে, তখন আমরা তাকে প্রথমেই বলি ভাই আপনি ইনভার্টার এসি নেন, কারণ আপনি অনেক বেনিফিট পাবেন। আর যারা বলে যে আমি পার ডে 1 ঘন্টা, আধা ঘন্টা বা 2 ঘন্টার বেশি আমি এসি ইউজ করবো না, তারা নন ইনভার্টার এসিকে আমরা সাজেস্ট করি ভাই আপনি নন ইনভার্টার এসি নিতে পারেন, কারণ ইনভার্টার এসি যত বেশি চালাবেন তত বেশি বিল কম আসবে। আর এটা হচ্ছে ইনভার্টার এসির ক্ষেত্রে। আর নন ইনভার্টার আপনি কম চালালে কম বিল আসবে, দ্রুত ঠান্ডা রুম বন্ধ হয়ে যাবে, আপনার এসি কম্প্রেসর বন্ধ হয়ে যাবে। মানে এই অ্যাডভান্টেজ নন ইনভার্টারের হচ্ছে কি আপনারা যারা খুব কম চালান খুব অল্প সময়ের জন্য, তাতে কিন্তু খুব দ্রুত রুম ঠান্ডা করে দিবে, ঠিক আছে। 1 মিনিট, ওই যে ইনস্ট্যান্ট চিল 1 মিনিট, মানে 1 মিনিটের ভিতরে রুম ঠান্ডা। আচ্ছা, ফাইনালি ব্যাপার হচ্ছে আপনারা যারা এসি কিনেন একটু কেনার আগে ভাইয়ের সাথে নেগোসিয়েশন করে নেবেন, কথা বলে নেবেন আপনার কি ধরনের এসি লাগবে, তখন কিন্তু একটা বেটার আপনারা সাজেশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে মেহেদী ভাই, থ্যাংক ইউ ভেরি মাচ ফুল বডিতে হেল্প করার জন্য। ইনশাআল্লাহ দেখা যাবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। এখানে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।